দেখো মাছটা প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়ে আমি এর মধ্যে কি দিয়ে দিচ্ছি বলো তো, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল, এই 2 থেকে 3 চামচের মতন দিয়ে দিয়েছি। এটাকে আর বেশি ঘাটবো না। আর মাছ থেকে দেখো কতটা জল বেরিয়েছে, সেই জন্য আলগা জল দেওয়ার আর প্রয়োজন নেই, এই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম রান্না হবার জন্য। আমি মাছটা কিন্তু 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম, তোমাদের বলেছিলাম 2 মিনিট, কিন্তু মাছটার মধ্যে বেশ খানিকটা জল ছিল বলে আমি 5 মিনিট ফুটিয়েছি। আর দেখো ঠিক রান্নাটা এইরকম মাখো মাখো হবে, এইরকম মাখো মাখো হবে, তাহলে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আর মাছগুলো যেন ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রেখো। আর নামাবার আগে প্রায় 6-7টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিয়েছি 4টে গন্ধরাজ লেবুর স্লাইস। আর এই স্লাইসটা দেওয়ার পর কিন্তু একদম ফোটাবে না, তাহলে তেতো হয়ে যেতে পারে। এবার এটা দিয়ে আমি 2-3 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা বেরিয়ে আসে। 2-3 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। এরপরে একটা পাত্রে নামিয়ে গরম গরম ভাতের সাথে ছেলেকে খেতে দেবো।